দেখো এই তিনটি খেলনার মধ্যে রয়েছে একটি কেক দিয়ে বানানো খেলনা, আর এটাই আজকে আমাদের খুঁজে বের করতে হবে। এই তো আমি তো পাইনি, আর এখন আমার পালা। আমি তো ওই টুংটুং রে কিক দিব। আরে আমি তো জিতে গেছি, আমার মোটা বন্ধু তো জিতে গেল। আর এখন দেখবো সব থেকে মোটা বন্ধুকে দিয়ে। এই তোমরা দুইজন একটু ওইদিকে যাও, যাই এই সুযোগে কেক একটু খেয়ে নেই। আরে এই তো কেক পেয়ে গেছি, আর এখন আমি ওই ডান পাশের খেলনাটিকে আস্তে করে কিক দিয়ে দিব। দেখো এই লাল খেলনাটি যদি কেক হয় তাহলে করে দিবে সাবস্ক্রাইব, আর ওই নীল খেলনাটি হলে করে দিবে লাইক। আর তোমরা যদি জানো তাহলে কমেন্টে বলে দাও। তো চলো বন্ধুরা, এখন পরীক্ষা করার পালা। এই তো আমি কেক দিয়ে দিছি। ওরে বাপরে, লাল খেলনাটি যে কেক ছিল, এই কেক তো আমি খেয়ে ফেলবো।